বিয়ের প্রস্তাব প্রত্যাখ্যান করার ভিডিও তুলে অত্যাচার, কলেজ বেরিয়ে আসতে বাধা, বাথরুমে দুই ছাত্রকে পাহারায় রেখে ছাত্রীকে ধর্ষণের অভিযোগ। সন্ধ্যে 11:30 থেকে রাত 11টায় নিরাপত্তা রক্ষী ঘর থেকে বের করে প্রায় 4 ঘন্টা অত্যাচারের অভিযোগ। প্রশ্নের মুখে আইন কলেজের সুরক্ষাকর্মীর ভূমিকা। শিরোনাম এই মুহূর্তে সহযোগিতা Achieve International Award in London হচ্ছে আপনার সবচেয়ে অভিজ্ঞ সাক্ষরতা স্মার্ট PPE সেতু সংস্থার সর্বোপরি ফরেন পারপাস ক্যান্সেল। আমি সকাল প্রোগ্রাম করছি एसएलबी चैंपियंस की फसल को पावर बाद एक हिट तो देंगे हिट बड़े आराम से। Next, pamili ng mga champion.